আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা রাখছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম আমরা আবদুল্লাহ ইলেকট্রনিক্স ওয়ালটন এক্সক্লুসিভ এসটি মাধবদী নরসিংদীতে। তো এখানে আজকে আমরা আপনাদের দেখাতে চলছি কিবোর্ড আইটেম। এখানে বেশ কিছু কিবোর্ড আইটেম আছে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ল্যাপটপ সাইটটা। তো ভিউয়ার্সদের অনেক রিকোয়েস্টের পরে আজকে আমরা ওয়ালটনের বিভিন্ন কিবোর্ড নিয়ে একটা রিভিউ দেওয়ার প্ল্যান করছি। তো আমাদের সাহায্য করার জন্য আছে আসাদ রুমি ভাই, এখানে দায়িত্বরত আছে। তো ভাইয়া ভালো আছেন? জি, ভালো আছি। আচ্ছা, আমাদের সামনে আপনি অনেকগুলা কিবোর্ড রাখছেন। তো এখানে লো বাজেটের মধ্যে কিবোর্ড একটু দেখতে চাচ্ছিলাম। লো বাজেটের মধ্যে এই কিবোর্ডটি হবে। হুম। এটির দাম হচ্ছে 490 টাকা। মাত্র 490 টাকা। জি। আচ্ছা, ওয়ারেন্টির ক্ষেত্রে এটা কত? ওয়ারেন্টি হচ্ছে 6 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট? জি। ফুললি রিপ্লেসমেন্ট? হ্যাঁ, যদি নষ্ট হয়ে যায় এটা তো ঠিক করার মতো অপশন আচ্ছা, আচ্ছা। কম। হুম। তো এটাতে আমি কি গেম খেলতে পারবো? হ্যাঁ, সব কিছু এটা কি করতে গেমিং পারবেন। কিবোর্ড? না, গেমিং কিবোর্ড আছে। আচ্ছা, গেমিং কিবোর্ডে আমরা পরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা খুবই আকর্ষণীয় ডিজাইন করছে। এবং এটা এটাতে স্মুথ অনেক। বাংলা টাইপিং সহ। হুম, দেখতে পাচ্ছেন এই যে বাংলা টাইপিং জি। সহ। ওয়ালটনই একমাত্র কিবোর্ড যেখানে কি বাংলা টাইপিং ইউজ করে হ্যাঁ, ল্যাপটপের ক্ষেত্রে, তাই না? হ্যাঁ, হ্যাঁ। অন্য কোনো অন্যান্য ল্যাপটপে গুলোতে থাকে। শুধুমাত্র ইংলিশ বা আদার্স আদার্স। ভাষাটা থাকে। হ্যাঁ। ওয়ালটন একমাত্র ল্যাপটপ যেখানে বাংলা টাইপিংটা ওরা কিবোর্ডে দিয়ে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো ভালো মানের কিছু কিবোর্ড এখানে রাখা আছে। তো এটা প্রাইস সম্পর্কে আমরা জানলাম। জি। তারপরে আমরা এখানে একটা কিবোর্ড দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, সাথে দেখতেছি মাউস। এটা হ্যাঁ, কি এটা মানে? এটা হচ্ছে কম্বো। মানে একটি ডিভাইস দিয়ে হুম, হুম। এটি এবং এটি কন্ট্রোল করা হয়। এটাকে বলা হয়। মানে একটা ব্লুটুথ ডোঙ্গলের সাহায্যে দুটো ডিভাইসকে কানেক্ট করবে। জি, জি, জি। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল ভাবে কিনলো, হ্যাঁ, একটা মাউস কিনলো ওয়্যারলেস আর একটা কিবোর্ড কিনলো ওয়্যারলেস, তো ক্যারিং কস্ট ওটার তুলনায় কি এই কম্বো প্যাকেজে কম হ্যাঁ, পড়বে? কমবে, অবশ্যই কমবে। আচ্ছা, ওটার দাম হবে প্রায় 14 থেকে 1600 টাকার মধ্যে। আচ্ছা, এই কম্বো প্যাকেজে আমি এটা কত জি। পাচ্ছি? এটা আপনার 1095 টাকা করে। মানে আচ্ছা, ওয়ালটনের। এমআরপি, জি, এমআরপি থেকে তো আপনার এখান থেকে নিলে অবশ্যই কম ডিসকাউন্ট পাওয়া পাবেন। যাবে। জি, আচ্ছা, এই অবশ্যই। প্রোডাক্টসগুলো কি যে কেউ খুচরা বা 3-4টা আইটেমে কি নিতে পারবে? অবশ্যই নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে বাংলাদেশের পারবে? যেকোনো প্রান্ত থেকে নিতে এখানে পারবে। হোম সার্ভিসের হোম জি, জি, সার্ভিসটা জি, হবে না, জি। মানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, জি, তাই জি, না? জি, জি, অবশ্যই। আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা ছোট্ট একটা কিবোর্ড দেখতে পারতেছি। যারা বড় কিবোর্ড পছন্দ করেন না অফিস বা আপনাদের ব্যবসা বাণিজ্যের দোকানে স্পেসের কারণে বড় কিবোর্ড রাখতে পারেন না, তারা ছোট এই কিবোর্ডটি ইউজ করতে পারেন। এই কিবোর্ডটার প্রাইস কত? এটার দাম হচ্ছে আপনার 750 টাকা। 750 টাকা। এটা প্রাইসটা একটু বেশি কেন? এটাতে প্রাইস বেশি কেন? এটা হচ্ছে আপনার যে আহ, এটা কি ওয়্যারলেস? জি, অবশ্যই ওয়্যারলেস। ও আচ্ছা, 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 আচ্ছা। এই জন্যই তো আমি ভাবতেছি যে সাদা কিবোর্ডটার দাম পড়লো মাত্র 490 টাকা, এটার রেটটা এত বেশি কিসের জন্য? জি। তো এই জন্য ওয়্যারলেস কিবোর্ড। আচ্ছা, এটাতে ব্যাটারি সাশ্রয়ী কেমন? মানে আমি যদি হ্যাঁ, ব্যাটারি তুলি আমি কতদিন ইউজ করতে পারবো কিবোর্ডটা? কম করে হলেও 6 মাস। 6 মাস? জি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে আমি আরেকটা কিবোর্ড দেখতে পারতেছি। এটা কি গেমিং কিবোর্ড? না, এটা হচ্ছে টাইপিং কিবোর্ড। যারা এটা টাইপে মানে অনেক সময় হাতের মধ্যে এখানে ব্যথা আসে। ব্যথা টাইপ আসে? করলে এখানে ব্যথা আসে। জি, এটা তো টাইপটাকে সহজ সে করার যাতে জন্য, সে যাতে ব্যালেন্স এখানে রাখার জন্য। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সে আচ্ছা, যাতে এটা ইউজ করে ওর হাতের ব্যথাটা কম হবে এই জন্য এই আচ্ছা, কিবোর্ড। টাইপিং এটার প্রাইস কত এই এটা কিবোর্ডটা? হচ্ছে আপনার 590 টাকা। আচ্ছা, এটাও কি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখানে আমি যতগুলো কিবোর্ড দেখতে পেলাম সবগুলোই কি 6 মাসের জি, রিপ্লেসমেন্ট জি, জি। ওয়ারেন্টি? আচ্ছা, আচ্ছা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি গেমিং কিবোর্ড? এটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, যেটা আপনার কিবোর্ডের কি কাস্টমাইজ করা যায়। কিবোর্ডের কি খুলে হুম, আবার হুম। আপনি সেটআপ করতে পারেন। আচ্ছা, সহজে আমরা ডাস্ট হ্যাঁ, হ্যাঁ। রিডিউস করতে এবং পারবো এটা হচ্ছে ব্যাকলাইট মানে লাইটিং আছে। এটা আবার নিচে লাইটিং কিবোর্ড। বিভিন্ন কালারের লাইট। না, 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 শুধু একটাই কালার হবে, সেটা হচ্ছে নীল কালার। আচ্ছা, এটা যাতে অন্ধকারে আমরা হ্যাঁ, দেখতে পারি। দেখতে পারি। আচ্ছা, এটা কি নর্মাল কিবোর্ডের মধ্যে কি ব্যাকলাইট সিস্টেম হয় না? নরমাল কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট সিস্টেম এরকম একটা কিবোর্ড আছে যেটাতে। আচ্ছা, এই সাদা কালারের মধ্যে আরেকটা মডেলের একটা কিবোর্ড জি, হয় জি, জি, জি। যেটাতে আমরা ব্যাকলাইট সিস্টেমটা জি, জি, পাবো। জি। এটার মধ্যে। আচ্ছা, এটা কি নাই এখন? না, এটা এখন আপাতত নাই। কিছুদিন স্টক শেষ? স্টক শেষ। আচ্ছা, কিছুদিনের মধ্যে আবার স্টক
আসতে পারে। আচ্ছা, ঠিক আছে। তো এখানে আমরা আরেকটা এই কিবোর্ডের দাম কত? এটার দাম এটা একটু এক্সপেন্সিভ, কারণ এটা যে যারা গেমার, হুম, হ্যাঁ, হুম। তারা যদি এটা বা যারা কিবোর্ড নেয়, সফটওয়্যারে কাজ করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের খুব জন্য? তাড়াতাড়ি মানে একুরেসি যাতে খুব তাড়াতাড়ি দরকার, তাদের জন্য এই কিবোর্ড, এটা কিবোর্ড 2350 টাকা দাম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তারা বুঝতে পারছি। খুব তাড়াতাড়ি কাজ করানোর জন্য এই কিবোর্ডটা ইউজ করতে পারে। হুম। এবং আর এইটা কি গেমিং কিবোর্ড? এটাও গেমিং কিবোর্ড? এটাও কি জি জি, কাস্টমাইজ করা যায়? না এটা ফটো? কাস্টমাইজ করা যায় না। এটা এটা শুধুমাত্র গেমিং কিবোর্ড। হ্যাঁ, এটা আপনার লাইটিং আছে এবং হুম, হুম, লাইটিং বিভিন্ন ধরনের কালার হবে। হুম, হুম, এটা বিভিন্ন ধরনের কালার আনতে গেলে এফ আর এই স্টার বাটনটা ক্লিক করলে হুম, হুম। কালার চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অথবা স্মুথ আকারে আসবে যাবে এরকম, হুম, হুম। এটা দিয়ে সে কন্ট্রোল করতে পারে। আচ্ছা, এটার প্রাইস কত? এটা আপনার শুরুতে এটা অনেক ধরনের আছে তো, এটা আপনার সর্বনিম্ন দাম হচ্ছে 899 টাকা থেকে শুরু করে 950 পর্যন্ত। আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স, আপনারা এখানে বেশ কিছু মডেলের কিবোর্ড দেখতে পাচ্ছিলেন। তো এগুলা কিবোর্ড সর্বনিম্ন 490 টাকা থেকে শুরু করে আমরা দেখলাম 2390 টাকা পর্যন্ত কিবোর্ড। তো এখানে ভয় পাওয়ার কারণ নাই, কারণ এমআরপি থেকে আপনারা অনলাইনে অর্ডার করলেও কিছু ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আর শোরুম লোকেশন দেওয়া আছে। আপনি চাইলে কমেন্টস করতে পারেন অথবা ফোন নাম্বারে ডাইরেক্ট কল দিয়ে সরাসরি অর্ডার করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার হাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের নেক্সট ভিডিওতে আমরা চাচ্ছি যে কিছু পেন ড্রাইভ হার্ডওয়্যার অথবা এসএসডি কার্ড নিয়ে ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সবসময় সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।